মেঘবতী.com এর পক্ষ থেকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি কফি গ্রাইন্ডার মেশিন, যেটি দিয়ে আপনি যে কোনো শুকনো জিনিস খুব সহজেই গুঁড়ো করে ফেলতে পারবেন। এটা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী আপনার হচ্ছে গ্রাইন্ডার মেশিনের মধ্যে একটি। এটা দেখতে যেমন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং জিনিসটাও সেই রকম একেবারে দেখতে পাচ্ছেন, ভিতরে অনেক জায়গা এবং পুরোটাই স্টিলের, বাইরে প্লাস্টিকের বডি এবং আমরা এখন এটাতে গুঁড়ো করে দেখাবো। এটা হচ্ছে 250 ওয়াটের একটা আপনার হচ্ছে কফি গ্রাইন্ডার মেশিন। এবং এই গ্রাইন্ডার মেশিনে আমরা প্রথমে জিরা গুঁড়ো করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা জিরা নিয়ে নিলাম, আপনি একটু স্টার্ট করে দেখাবেন। মাত্র 20 সেকেন্ডের ভিতরেই যে কোনো আপনারা হচ্ছে জিরা বলেন, শুকনা মরিচ বলেন, তারপর হচ্ছে দারচিনি বলেন, এলাচ বলেন, তারপর হচ্ছে যে কোনো শুকনা জিনিস আপনারা গুঁড়া করে ফেলতে পারবেন। একবারে অত্যন্ত মিহি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখন আমরা এই লংগুলো আপনি একটু গুঁড়ো করে দেখাবেন আমাদেরকে। এটা একটু এখানে রেখে দেন। দেখেন আমরা আপনাদের সামনেই লংগুলোকে এখন এই যে ভেঙে ভেঙে দিচ্ছি, গুঁড়ো করে ফেলবো। মাত্র 30 সেকেন্ডে আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য। দেখতে পাচ্ছেন একেবারে মিহি দানা দানা হয়ে গেছে। হ্যাঁ, মিহি দানা দানা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম গুঁড়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো কিছু এখান থেকে গুঁড়া করে ফেলতে পারবেন। এগুলো কি মটরশুঁটি? মটরশুঁটি একটু গুঁড়ো করে দেখান, মটরশুঁটি গুঁড়ো হচ্ছে কিনা। জি, আমরা এখন মটরশুঁটি গুঁড়ো করে দেখছি। শুধু 20 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন আর দেখবেন জাদু। আপনারা দেখতে পাচ্ছেন মটরশুঁটি কত সুন্দর মিহি হয়ে গেছে। এই হচ্ছে আপনারা যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে এটা গুঁড়ো করা যাবে কিনা, ওইটা গুঁড়ো করা যাবে কিনা, গুঁড়ো হবে কিনা, তো যে কারণে আমরা একেবারে আপনাদের হচ্ছে লং থেকে শুরু করে শুকনা মরিচ, মটরশুঁটি, আপনার হলো কি বলে এগুলোর নাম কি, লবঙ্গ, দারচিনি, এগুলো আমরা সব গুঁড়ো করে দেখালাম আপনাদের সামনেই। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা অর্ডার করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। এবং আমাদের প্রোডাক্টের দাম একেবারেই কম প্রাইস আমরা দিচ্ছি। বাইরে 1500, 1600, 2000 টাকা বিক্রি হচ্ছে, আমরা এটা দিচ্ছি মাত্র 1350 টাকায়। শুধু 1350 টাকা আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি। যারা অর্ডার করতে চান, আমাদের কাছে স্টক খুবই সীমিত, আর অল্প কিছু প্রোডাক্ট রয়েছে। আপনারা দ্রুত অর্ডার করে আমাদেরকে এখনই কনফার্ম করুন এবং অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এখনই আপনার প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন।